হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি। তো এখন বাবার বাড়িতে এসেছি, জানো তোমরা, তোমাদের সঙ্গে সেই ব্লগটা শেয়ার করেছি। তো বাবার বাড়িতে এসেছি আজকে সন্ধ্যার সময়, ভাবলাম একটু অন্য কিছু করে খাই। তো আজকে চিকেন স্যুপ বানিয়ে আমরা খাবো। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা এতদিন আমাকে সাপোর্ট করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিবে চ্যানেলটা। তো চলো আমরা স্যুপটা বানাই। তো স্যুপটা খেয়ে দেখো তোমরা রেসিপিটা, আর নিজেরা বানিয়েও বলবে তোমরা, যারা যারা বানাবে দেখে। তো কেমন হয়েছে না হয়েছে সেটাও জানাবে আমাকে। তো চলো বানাই স্যুপটা। তো এখানে চিকেন স্যুপ বানানোর জন্য আমি চিকেনগুলোকে আর হাড্ডিগুলো, চিকেন থেকে হাড্ডিগুলো আলাদা করে দিচ্ছি। আর চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিতে হবে। তো হাড্ডিগুলো দেখছো আমি বের করে দিয়েছি। এইভাবে সবগুলো চিকেন থেকে আমি হাড্ডি বের করে দেব। মানে বোনলেস চিকেনই দরকার চিকেন স্যুপের জন্য। তো অল্প পরিমাণে চিকেন হলেই হবে স্যুপের জন্য। তো এরপরে যা যা লাগবে, রসুন কুচি, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, সমস্ত উপকরণগুলো লাগবে। তো এগুলো কুচিয়ে নিয়েছি আমি। এরপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিব অল্প পরিমাণে। তো তেলটা গরম হলে আমি চিকেনগুলোকে যে ছোট ছোট পিস পিস করে হাড্ডি থেকে বের করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। তারপর লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপর আমি জল দিয়ে দিব। জল দিয়ে আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দিব এগুলোকে। তো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। তো এরপরে আমার সেদ্ধ হয়ে গেছে। আমি জলটাকে আর চিকেনগুলোকে আলাদা করে নিয়েছি। আর তারপরে আমি কড়াইতে আবার তেল দিয়ে গোটা জিরে, তারপরে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, যে সমস্ত উপকরণগুলো লাগবে, আদা বাটা ওগুলো যে করে রেখেছিলাম ওগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে আমি জলটা দিয়ে দিব। যেই এটা মাংস সেদ্ধ করছিলাম ওই জলটা, চিকেনগুলোকে যে আমি আলাদা করে রেখেছিলাম ওই জলটাই দিয়ে দেব। তো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এরপরে মাংসগুলোকে যে তুলে রেখেছিলাম ওগুলো হাত দিয়ে একটু দলে নিয়ে মাংসগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দেব। তো এইভাবে দলে মাংসগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে করে নিয়েছি। তারপর চিকেনগুলোকে দিয়ে দিলাম স্যুপের মধ্যে। তো এরপরে আবার একবার নাড়াচাড়া করে দিলাম। এরপরে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এক পাশে এবার লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এরপরে গরম জলে, হালকা গরম জল করে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে জলে তাতে দিয়ে দিতে হবে। দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে স্যুপ। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবারই খেলে খুবই সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে করে দেখবে। তো সত্যি কথা বলতে স্যুপে ডিম দিতে হয়। তো ডিমটা আস্তে গন্ধ করে বলে আমি দেইনি, আমার ভাল লাগে না খুব একটা, তার জন্য ডিমটা আমি দেইনি। তোমরা চাইলে ডিমও দিতে পারো, তো আমি দেইনি, আমার ভাল লাগে না বলে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানেই রাখছি, বাই বাই।